হ্যালো বন্ধুরা, আজকে আমরা বোর্ড স্ট্রিমের থার্ড ক্লাস করতে যাচ্ছি। তো আজকে কিছু নতুন অঙ্ক শিখব। আসলে আমাদের জীবনটাও কি এই নদীর মতোই প্রবাহমান। যখনই অনুকূল প্রতিকূল পরিস্থিতি আসে সেটাকে আমাদের সামলাতে হয়। প্রতিকূল পরিস্থিতিটাকে যদি অনুকূল করতে পারি তাহলেই জীবন এগোতে পারবো, না হলে হবে না। নদীও সেরকম। নদী যদি নিজের স্রোত হারিয়ে ফেলে কোনো ক্ষেত্রে তাহলেও সে মোটামুটি আস্তে আস্তে শুকিয়ে যাবে। একটা লাইনই আছে না, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম আসে বাঁধি তারে, যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। তো কি বলেছে? বলছে যে একটা নৌকা, a boat goes 24 kilometer upstream and 36 kilometer downstream in 6 hours. If the boat goes 36 kilometer upstream and 24 kilometer downstream, then time taken 6 whole 1/2 মানে 6.5 hours. Find the speed of the boat. একটা নৌকা প্রতিকূলে 24 কিলোমিটার এবং অনুকূলে 36 কিলোমিটার যাচ্ছে 6 ঘন্টাতে। আবার সেই নৌকাটাই বলছে 36 কিলোমিটার প্রতিকূল এবং 24 কিলোমিটার অনুকূলে যাচ্ছে 6.5 ঘন্টাতে। তাহলে বোটের স্পিড কত? ঠিক আছে, তো এক্ষেত্রে যেটা দেখা যায়, তাহলে 24 কিলোমিটার যদি আমি আপস্ট্রিমে যাই, আপস্ট্রিমে ভেলোসিটি সবসময় কী বলেছি, নৌকা যদি এক্স হয় আর স্রোত যদি ওয়াই হয় তাহলে আপস্ট্রিমে হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর ডাউনস্ট্রিম হচ্ছে এক্স প্লাস, তাই তো? তো এক্স মাইনাস ওয়াই নিয়ে যদিও 24 যাচ্ছে তাহলে 24/x মাইনাস ওয়াই টাইম লাগছে। আবার যদি 36টা এক্স প্লাস ওয়াই নিয়ে যাচ্ছে তাহলে টোটাল টাইম লাগছে কত বলেছে? 6 আওয়ার্স। সিমিলারলি এখন কি বলেছে, 36 যদি এক্স মাইনাস ওয়াই নিয়ে যায়, ওকে, আর 24 যদি এক্স প্লাস ওয়াই নিয়ে যায় তাহলে টাইম লাগছে কতক্ষণ? 6.5 ঘন্টা। ঠিক আছে, এখন আমি একটু সুবিধার জন্য একটা কাজ করতে পারি। এটাকে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে এটা হয়ে যাবে 13, এটা হয়ে যাবে 48, এটা হয়ে যাবে 72। পয়েন্টটা ওঠানোর জন্য আমি 2 দিয়ে মাল্টিপ্লাই করে দিলাম। আচ্ছা, এখানে এক্স প্লাস ওয়াই এর জায়গায় একটা ভ্যালু পুট করব। কি পুট করব? এখানে কত আছে এইটা ধরেই করবো। হ্যাঁ, এক্স প্লাস ওয়াইটা ধরেই করবো। 36, 48 আছে, এদের এইচসিএফটা মোটামুটি আসবে হচ্ছে 12। তাহলে আমি যদি এখানে এক্স প্লাস ওয়াই জায়গায় 12 পুট করি তাহলে এটা আসবে কত? 12 3 36। এখানে 6 আছে, এখানে 3 আছে, তাহলে কত আসলে 6 আসবে? কত হলে 6 হবে? এখানে 3 হতে হবে। তো 24 আছে, কত হলে 3 আসবে? যদি এখানে আমি 8 বসাই তাহলে কেটে 3 আসবে। তাহলে এক্স প্লাস ওয়াই 12, এক্স মাইনাস ওয়াই বসালে এই ইকুয়েশনটা স্যাটিসফাই করছে। এবার আমি এখানে বসিয়ে দেখব যে এটা স্যাটিসফাই করছে কিনা। 12 4 48, আবার এখানে 8 আছে, 8 9 72, তা 9 4 13। তার মানে কি দাঁড়ালো যে এক্স প্লাস ওয়াই হচ্ছে 12 আর এক্স মাইনাস ওয়াই হচ্ছে 8। আমাকে বোট বলেছে, তাহলে যদি দুটো যোগ করে দিই কত আসবে? 2x = 20, x = 10। ঠিক আছে, তাহলে বোটের স্পিড হচ্ছে 10 আর এর স্পিড হচ্ছে 2। ঠিক আছে, বেরিয়ে গেল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরপর আমি কি করব? এরপর আরেকটা প্রসেস আছে, সেই প্রসেসটা আমাকে বুঝতে হবে। আরেকটা প্রসেস আমি দেখাচ্ছি, এই অঙ্কটারই একটা প্রসেস আর দেখাচ্ছি। ঠিক আছে,
কি বলেছে? বলেছে 24 কিলোমিটার আপস্ট্রিম যাচ্ছে, মানে 24 ইউ, ঠিক আছে, প্লাস 36 ডাউনস্ট্রিম ডি। এটা যদি লাগছে 6 আওয়ার্স। আবার 36 ইউ প্লাস 24 ডি, এটা যদি লাগছে 6.5। এটাকে একটা কাজ করে নাও, এটাকে যদি ইকুয়াল করতে হয় তাহলে কি করা যেতে পারে? এদের নিয়ারেস্ট, এটাকে আমি 4 দিয়ে ইন্টু করছি, আর এটাকে 6 দিয়ে, মানে আচ্ছা 72 যদি করে হয়, এটাকে 2 দিয়ে ইন্টু করে দাও, আর এটাকে 3 দিয়ে ইন্টু করে দাও, ঠিক আছে? তাহলে কত বেরোবে? 48 ইউ প্লাস 72 ডি ইকুয়ালস টু হচ্ছে 12, আর এখানে হচ্ছে 108 ইউ প্লাস 74 ডি ইকুয়ালস টু হচ্ছে 318, 15, 19.5। ভুল হলো আমার, এটাকে 2 দিয়ে 3 দিয়ে করলে ইজি হতো, ঠিক আছে, নো প্রবলেম। মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে 7.5 ইকুয়ালস টু আসছে 60 ইউ। ওকে, তাহলে ইউ ইকুয়ালস টু এলো 8। আপস্ট্রিম মানে কি বলেছিলাম? এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে 8, ঠিক আছে, এক্স মাইনাস ওয়াই 8। এখানে বসাও, দেখো এক্স প্লাস ওয়াইটা 10 চলে আসবে। যদি এখানে আমি বসাই যে কোনো এক জায়গাতে, ইউর জায়গায় 8 বসাই যে কোনো একটাতে, তাহলে আমার এইটা আমার চলে আসবে কত? এই ইকুয়েশনটা যদি বসাই তাহলে এক্স প্লাস ওয়াই 10 চলে আসবে। তো সেখান থেকে আমি আবার আগের মতো বার করতে পারবো। এইটা একটা প্রসেস আছে, ঠিক আছে। আরেকটা প্রসেস আছে, ওইটা এটাকে বলা হয় শিফটিং মেথড। যেটা করবো সেটা হচ্ছে শিফটিং মেথড, এটা দেখতে পাবে। দেখো আগের যেটা রেডি করেছিলাম সেই কোয়েশনটা লিখেছি, যে 24 যখন ইউএসএ যাবে তখন 24/x - 5 টাইম লাগবে, আর যখন 36 যাবে ডাউন স্ট্রিমে তো 36/x + 5 লাগবে, এটা নিয়ে 6 আওয়ার্স। আর যদি উল্টোটা হয় তখন কি হচ্ছে, হাফ আওয়ার্স বেশি, মানে 6 হল 1/2 আওয়ার্স, ঠিক আছে। এখন ভালো করে দেখো, যদি আমি এখান থেকে 36 আছে, এইটাকে শিফট করে এখানে যদি 12 শিফট করি এখান থেকে, তাহলে এটা কত হয়ে যাবে? এটা হয়ে যাবে 24, আর এটা হয়ে যাবে 36, ঠিক আছে। ওকে, তাহলে 36x - y বাই এইটা, আর এইখানে যেটা এইটা আছে, এইখানে এই 12 শিফট করার জন্য, এই 12টাকে এখানে পাঠানোর জন্য, এই 12টাও যদি ও x - y নিয়ে যায়, এই যে 12টা গেছে, এটা যদি x - y নিয়ে যায় তাহলে ওর আধ ঘন্টা বেশি লাগছে, ঠিক আছে। তো তাই তো 12 কিলোমিটার যদি এই স্পিডে যায় তাহলে সেক্ষেত্রে আধ ঘন্টা বেশি লাগছে। ওকে, তাহলে যদি আমি বলি যে এই পুরো 36 যেটা আছে, মানে 36 আর 24, এই 60টাকে পুরোটাকে কভার করছি, তখন আমার কতক্ষণ টাইম লাগবে? 1.5 ঘন্টা লাগবে, তাই তো। পুরোটাকে যদি আমি এখানে শিফট করে দিলাম, 12 যেতে ওর হাফ অ্যান আওয়ার বেশি লাগছে, তাহলে এই পুরো 36 যদি এখানে শিফট করে দিই, মানে 60 ও এই স্পিডেই যাচ্ছে, তাহলে কত বেশি লাগবে? যদি 36-এ যায় তাহলে ওর পুরো এই যে 60 যেতে টাইম লাগছে কত, 6, মানে ওর টাইম লাগবে কথা কত এক্সট্রা, 1/2 আওয়ার, এত বেশি লাগবে। তার মানে কত, 6 যাচ্ছিল, এখন এত বেশি হলে ওর 60 যেতে মোটামুটি 7.5 ঘন্টা টাইম লাগবে। কোন স্পিডে? x - y এ। তাহলে x - y 60 যেতে টাইম লাগছে কত, 7.5।
তার মানে এটা যদি কাটাকুটি করি এটা 8 আসবে, তাহলে x মাইনাস ওয়াই ইকুয়ালস টু হলো 8, আগেরটার মতোই এলো। আবার x প্লাস ওয়াইটা এখানে বসালে অঙ্কটা বেরিয়ে যাবে। এইটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। কিন্তু এই শিফটিং মেথডটা আমি কখন কাজে লাগাতে পারবো? এই শিফটিং মেথডটা কাজে লাগানোর নিয়মটা হচ্ছে যখন এই সাম দুটো প্লাস হবে, মানে প্লাসটা ইকুয়াল হবে। এখানেও দেখো 24 আর 36 60 আসছে, আর এখানেও কি হচ্ছে 36 প্লাস 24 60 আসছে। আমি এটা আরেকবার বোঝাচ্ছি, ভালো করে বুঝে নাও। এই ক্ষেত্রে কি হচ্ছে, যদি আমি কি বললাম যে যদি দুটোকে ইকুয়াল করতে হয়, এটা এক্স প্লাস ওয়াই ছিল, সরি ভুল হয়েছে, এটা এক্স প্লাস ওয়াই ছিল না। যদি এইটাকে আমাকে এখানে শিফট করে নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে, মানে এখান থেকেই 12 শিফট করলাম, তাহলে এখানে কত হয়ে গেল? এখানে হয়ে গেল 24, আর এখানে কত হয়ে গেল 36। তাহলে 36 এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে তো, যখন যাচ্ছিল তখন ওর এই 12 শিফট করার জন্য এখানে 12টা শিফট হয়েছে, এখান থেকে এটা শিফট হয়ে এখানে এসছে বলে এই ইকুয়েশনটা দাঁড়িয়েছে, তাই তো, এইটা এখানে দাঁড়িয়েছে। তো তার মানে কি 12 এখানে যাওয়াতে ওর আধ ঘন্টা, হাফ অ্যান আওয়ার কি হচ্ছে এক্সট্রা লাগছে, হাফ অ্যান আওয়ার এক্সট্রা লাগছে। তো আমি ধরলাম কি এই পুরো 36 পুরো 36 এখানে শিফট করবো, তাহলে কত হবে 36 প্লাস 24 60, তো 60 বাই এক্স মাইনাস ওয়াই, এটা যেতে ওর কতক্ষণ টাইম লাগবে? 12 যদি হাফ লাগে তাহলে 30 কত লাগছে? 1.5, তাই তো, তাহলে আরও হিসাব মতো ওর 1.5 ঘন্টা বেশি লাগবে। আগে 6 লাগছিল, এখন লাগবে 6 প্লাস 1.5 7.5, তাহলে 60 বাই এক্স মাইনাস ওয়াই 7.5 হবে। তাহলে সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াইটা 8 আসবে। এইটা একটু আলাদা মেথড শিফটিংটা, যদি কেউ না বুঝতে পারো সে ফার্স্ট এডে করতে পারো, সেকেন্ড এডে করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইটা তখনই হবে যখন এই শিফটিংটা, যখন দুটো সামটা ইকুয়াল হবে, এখানেও 60 আসছে, এ দুটো 60 আসছে, সামটা ইকুয়াল হলে তবেই হবে। ওকে, নেক্সট। বলছে কি যে এইটা 40 কিলোমিটার আপস্ট্রিম যাচ্ছে, 44 কিলোমিটার ডাউনস্ট্রিম যাচ্ছে 12 আওয়ার্সে, আর 30 কিলোমিটার আপস্ট্রিম যাচ্ছে, 55 কিলোমিটার ডাউনস্ট্রিম যাচ্ছে 11 আওয়ার্সে। বোটের স্পিড কত? লাগিয়ে দাও কাজে, যেরকমভাবে শেখালাম। 40 বাই এক্স মাইনাস ওয়াই প্লাস 44 বাই এক্স প্লাস ওয়াই, এটা মানে হচ্ছে 12 আওয়ার্স। আর এখানে কি হচ্ছে 30 বাই এক্স মাইনাস ওয়াই প্লাস
55/x প্লাস ওয়াই, এটা হচ্ছে 11। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি কি বললাম, এ দুটো যদি HCF করতে হয়, এটা HCFটা আসবে কত, 11 আসছে। এখানে 11 পুট করো, কত আসছে, এখানে আসবে 5। 5 কত হলে 11 হবে, মানে 5 আছে, আর কত দরকার 11-এর জন্য 6 দরকার। 6 আনতে হলে এখানে কত হবে, এখানে 6 আনতে হয়, তাহলে 5 আনতে হবে, এটা হলো। এখানে 11টা পুট করো, আসছে কত, 4। আর এখানে কত আসছে, যদি আমি এখানে 5 পুট করি, 8, 8 4 12, স্যাটিসফাই করলো। তার মানে কি, x প্লাস ওয়াই মানে হচ্ছে 11 আর x মাইনাস ওয়াই হচ্ছে 5। ঠিক আছে, স্পিড অফ দ্য বোর্ড যদি বলেছে, স্পিড অফ বোর্ড কত হবে, x ইকুয়ালস টু হবে, এটা 11 হবে, x ইকুয়ালস টু 16/2 8, আর y ইকুয়ালস টু যদি করি মাইনাস করতে হবে 6/, তাহলে এটা 3 আসবে, এটা 8 এলে 3 আসবে। ঠিক আছে, ওকে, নেক্সট আরও একটা সিমিলার অঙ্ক দেখে নাও। 30 কিলোমিটার আপস্ট্রিম আর 40 কিলোমিটার ডাউনস্ট্রিম ইন 10 আওয়ার্স, মানে 30/x মাইনাস ওয়াই প্লাস 44/x প্লাস ওয়াই, এটা হচ্ছে 10, আর এদিকে হচ্ছে 40/x মাইনাস ওয়াই প্লাস 55/x প্লাস ওয়াই হচ্ছে গিয়ে 13। এখানেও HCFটা কত আসবে, 11 আসবে। 11 বসাও, 11 4 যা 4 কত হলে 10 আসবে, 4-এর সাথে কত আসবে, 6 হতে হবে, তাহলে যদি 6 হয় এখানে 5 আসতে হবে। তাহলে x মাইনাস ওয়াই যদি 5 পুট করি, এখানে 5 8 40, আর এখানে যদি আমি 11 পুট করি, 5 5 8 13 চলে এলো, 8 প্লাস 5 13 চলে এলো। তাহলে এটা স্যাটিসফাই করেছে, তার মানে হচ্ছে x প্লাস ওয়াই কত বেরিয়েছে, 11, আর x মাইনাস ওয়াই হচ্ছে 5, দ্যাট মিন্স x হচ্ছে 8, y হচ্ছে 3। আগের অঙ্কটাই একটা অন্যভাবে দিয়েছিল। ঠিক আছে, এরপর একটা অঙ্ক করবো, সেটা একটু আলাদা হবে, একটু আলাদা রকম হবে। ঠিক আছে, এটা ভালো করে বুঝবেন। বলছে এ বোট গোজ 45 কিলোমিটার আপস্ট্রিম অ্যান্ড 68 কিলোমিটার ডাউনস্ট্রিম ইন 9 আওয়ার্স। ইফ দ্য বোট গোজ 72 কিলোমিটার আপস্ট্রিম অ্যান্ড 51 কিলোমিটার ডাউনস্ট্রিম, দেন টাইম টেকেন 5 আওয়ার্স মোর, মানে 5 আওয়ার্স বেশি লাগে কখন, আপস্ট্রিমে যা লাগে ডাউনস্ট্রিমে যা লাগে আপস্ট্রিমে তার থেকে 5 আওয়ার্স বেশি লাগে। ওকে, ডাউনস্ট্রিমে যা লাগে আপস্ট্রিমে তার থেকে 5 আওয়ার্স বেশি লাগছে। তাহলে সেই এমনি অঙ্ক যদি করতে হয় তাহলে কী হবে, এইখানে অঙ্কটা এরকম হবে, 45/x মাইনাস ওয়াই প্লাস 68/x প্লাস ওয়াই, এইটাতে লাগছে কত, 9। ওকে, আর এইটাতে কত হবে, 72/x মাইনাস ওয়াই প্লাস 51, না প্লাস হবে না, 5 আওয়ার্স মোর বলেছে, তাহলে এটা মাইনাস হবে, 51/x প্লাস ওয়াই ইকুয়ালস টু দাঁড়াবে 5। ওকে, তাহলে 68 আর 51 HCF কত আসবে, 17, এটা 3, এখানে 17 পুট করলাম, এটা 3। ঠিক আছে, 3 পুট করলে এখানে কত হলে 5 আসবে, এখানে 8 আসতে হবে, 8 আসে তো 5 আসবে, তাই তো। তাহলে এটা যদি 8 আসে, 8 9 যা 72, 9 - 3
সরি 8 আসতে হবে, তাহলে এটা 9 হবে, 9 8 8 - 3 5, তাহলে x - y 9 পুট করো এখানে, 9 5 যা, আর x + y কত 17 ছিল, 17 4 যা, 5 4 যা 9, তাহলে আলটিমেটলি কি বেরোলো, x + y হলো 17 আর x - y হলো 9, তাহলে x = কত আসবে, 17 + 9 26/2 13, আর y = হচ্ছে 8, সরি 4। ওকে, এই একটা অঙ্ক, এটা সিজিএল এর অঙ্ক যত সম্ভব মেবি করে নেবে। লাস্ট একটা অঙ্ক করাবো, নিয়ে তারপর ছেড়ে দিচ্ছি। বলছে এ বোট ক্যান গো 5 কিলোমিটার ইউএস অ্যান্ড 7.5 কিলোমিটার ডিএস, এটা কিলোমিটার হবে, in 45 minutes. It can also go 5 kilometer downstream and 2.5 kilometer upstream in 25 minutes. How much time will it take to go 6 kilometer upstream? বলেছে যে একটা নৌকা 5 কিলোমিটার আপস্ট্রিমে এবং 7.5 কিলোমিটার ডাউনস্ট্রিমে যাচ্ছে, তার সময় লাগছে 45 মিনিট। এইটা 5 কিলোমিটার ডাউনস্ট্রিমে আর 2.5 কিলোমিটার আপস্ট্রিমে যেতে সময় নেয় 25 মিনিট। বলছে যে যদি 6 কিলোমিটার আপস্ট্রিম যায় তাহলে কত টাইম নেবে, ঠিক আছে? তো তাহলে এক্ষেত্রে আমি একটা কাজ করব, আগে যেরকম করছিলাম 5 আপস্ট্রিম প্লাস 7 ডাউনস্ট্রিম, এটা যে টাইম লাগছে 45 মিনিট। আবার 2.5 আপস্ট্রিম 5 ডাউনস্ট্রিম যেতে সময় লাগছে ওর 25 মিনিট, ঠিক আছে? তাহলে আমরা এটাকে সেম করে নিচ্ছি যাতে আমাদের সুবিধা হয় করতে গেলে। এটা 7 ছিল কি 7.5 ছিল সম্ভব, এটাকে আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করছি, ঠিক আছে? আর এটাকে 3 দিয়ে, তাহলে এইটা সেম হয়ে যাবে, ডিটা কেটে যাবে, তাহলে 10u প্লাস 15d = 90, আর 7.5u প্লাস 15d = 75। কাটলো, 2.5u মানে হচ্ছে 15, তাহলে u মানে কত 6, তাহলে 6u মানে কত হবে, 6u তো চেয়েছে, 6 কিলোমিটার আপস্ট্রিম বলেছে, তাহলে 6u মানে হচ্ছে 6 × 6 36 মিনিট, ঠিক আছে? এই কায়দাগুলো একটু জেনে নিতে হবে, তাহলে কি অ্যাডভান্স ম্যাথের সুবিধা, অনেক তাড়াতাড়ি ম্যাথগুলো করা যায়, হ্যাঁ অনেক ইজিলি করা যায় পরীক্ষা হলে। একটু মানে এটা আপনি ক্যালকুলেশন করে টাইম লাগলো, এটা আপনি মুখোমুখি করতে পারবেন যখন পরীক্ষায় দেবে, প্র্যাকটিস করা থাকলে। ঠিক আছে, চলুন আজকের মতো এইটুকুই, এরপর দিন বাকিগুলো আমরা করব, মোটামুটি আরও 15-16টা অঙ্ক হবেই, ঠিক আছে?